সুন্দর জিজ্ঞেস করো যে সাউন্ড শোনা যায় নাকি আর ফ্লাইট দেখা যায় নাকি। স্লাইড দেখা যায়, সাউন্ড শোনা যায়, সাউন্ড আর দেখা যায় না। ছবি কি এডিট দিতে যায়? ওয়ালাইকুম আসসালাম। এই স্লাইড দেখা যায়, কথা বোঝা? হ্যাঁ, আর ওটা দেখা যাবে, অসুবিধা নাই। স্লাইড দেখা যায় তো কথা বোঝা যায়। তা শুরু করি। হ্যাঁ, শুরু করতে চলুন। ওয়েলকাম অল অফ ইউ ইন মাই লেকচার ক্লাস অন মাদার এন্ড চাইল্ড কেয়ার, মাদার এন্ড চাইল্ড হেলথ কেয়ার। মাদার এন্ড চাইল্ড কেয়ার, মাদার এন্ড চাইল্ড ওয়ান ইউনিট। আই এম নট ডিসকাসিং মাদার এন্ড চাইল্ড is a one unit. Mother and child, it is puri khatma the bhai ji gas kare return take explain mother and child a one unit. The question may come in exam written or by you. Mother and child must be considered as one unit. It is because during antenatal period the fetus is a part of the mother. The period of development of fetus in mother is about 28 days. During this period the fetus obtains all the building materials and oxygen from the mother's blood. Then in number 1 bola hocche je during antenatal period the fetus is a part of the mother. Yes, the fetus it was take is it considered part of the mother. The period of the development of the fetus in the mother is about 28 days. During this period the fetus obtains all the building materials and oxygen from the mother. তাহলে এইটা থাকার অবস্থা আছে মার কাছ থেকে, তার যতটুকু খাদ্য অক্সিজেন গ্রহণ করে। এ চাইল্ড হেলথ ইজ ক্লিয়ারলি রিলেটেড টু ম্যাটারনাল হেলথ। হেলদি মাদার ব্রিংস ফোর্থ এ হেলদি বেবি। দেয়ার ইজ দিস চান্স অফ প্রিমেচুর বার্থ, স্টিল বার্থ অর অ্যাবর্শন। বলা হচ্ছে যে চাইল্ড, এ চাইল্ড হেলথ ইজ ক্লিয়ারলি রিলেটেড টু দ্য মাদার হেলথ। তাহলে বাচ্চার যে স্বাস্থ্যটা সম্পূর্ণই মায়ের স্বাস্থ্যের উপর নির্ভরশীল বা সম্পর্ক স্বাস্থ্য হয়েছে। হেলদি মাদার ব্রিংস ফোর্থ এ হেলদি বেবি। দেয়ার লিস চান্স অফ প্রিমেচুর বার্থ, স্টিল বার্থ অর অ্যাবর্শন।
certain diseases and conditions of mother during pregnancy, for example, syphilis, German measles, drug intake, are likely to have their effects upon the fetus. Next, after birth, the child is dependent upon the mother, at least up to the age of 6 to 9 months. The child is completely dependent on the mother for feeding. The mental and social development of the child is also dependent upon the mother. If the mother dies, the child's growth and development are affected. Mother is called mother deprivation syndrome. That is the mother. বাচ্চা অবস্থায় যে মা মারা যায় তাহলে তার যে গ্রোথ এবং ডেভেলপমেন্টে এফেক্ট হয়, এই এটাকে বলা হয় মাদার ডিপ্রিভেশন সিন্ড্রোম। তাহলে তোমার বাইবার কোশ্চেন জিজ্ঞাসা করতে, মাদার ডিপ্রিভেশন সিন্ড্রোমটা কি? তাহলে ইফ মাদার ডাইজ, হ্যাঁ, দি সাইজ গ্রোথ এন্ড ডেভেলপমেন্ট এফেক্টেড অ্যান্ড দিস ইজ নোন এজ দ্য মাদার ডিপ্রিভেশন সিন্ড্রোম। First number, in the care cycle of women, there are few occasions where service of the child is not simultaneously called for. For instance, postpartum is inseparable from the neonatal care and family planning advice. The mother is also the first care teacher of the child. It is for this reason the mother's child is treated as one in it. Then the kobat sa the shikha jinista. তার মার কাছ থেকে প্রথম জীবনে শুরু হয় তার শিক্ষা। তাহলে মা ইজ দ্য ফার্স্ট টিচার, হ্যাঁ, ইট ইজ ফর দিস রিজন, এই জন্য যে মাদার চাইল্ডটা ট্রিটেড ইজ ওয়ান। এই সব মিলে আমরা কনসিডার করি যে হ্যাঁ শিশুটা কি মায়ের, মা এবং শিশু এক ইউনিট বা এক ইউনিটে। ইন্ট্রোডাকশন অফ দ্য এমসিএস মানে ম্যাটারনাল চাইল্ড হেলথ, ইন্ট্রোডাকশন অফ দ্য ম্যাটারনাল চাইল্ড হেলথ। Mother and child not only constitute a large group, but they are also vulnerable or special risk group. The risk is connected to the child bearing in the case of women and growth, development and survival in the case of the in-person children. Whereas 50% of all deaths in the developed world are occurring among people over 70, the same proportion of deaths are occurring among the children during the first 5 years of life in the developing world. Global observations show that in the developed regions, maternal mortality ratio ever is at 6 per 100,000 live births in developing regions, and the figure is 440 for the same number of the live births. The problem affecting the health of mother and child are multifactorial. Despite current effect in the death of mother and child still constitute one of the most serious health problems affecting the community, particularly in developing countries. The present strategy is to provide mother and child health service as an integrated package of essential health care. 50% death of the developing world are occurring among people over 70%. The 70 upore 50% death of developing country. The same proportion, a key proportional death are occurring among the children during the first 5 years of life. The pratham 5 bochorer moddhe dada is erokom mara jay ar ki in developing country. Global observation so that in developed regions, maternal mortality ratio average 6 per 100,000 live birth in developing regions, and the figure is 440 for the same number of the birth. Then in matri mrityu har 6 jon proti 100,000 e 16 jon. The problem affect the health of the mother and children are multifactorial. Despite current effects in the death of the mother and child still constitute one of the most serious health problems affecting the community বিরাট স্বাস্থ্য সমস্যা, হেলথ প্রবলেম, পার্টিকুলারলি ইন দ্য ডেভেলপিং কান্ট্রিজ। দি প্রেজেন্ট স্ট্র্যাটেজি ইজ টু প্রোভাইড মাদার এন্ড চাইল্ড হেলথ সার্ভিস এজ ইন্টিগ্রেটেড প্যাকেজ ইসেনশিয়াল হেলথ কেয়ার। তাহলে দেখো, মা ও শিশুর স্বাস্থ্য
সেবা, এটা একটা সমন্বিত প্যাকেজ, এই জন্য এসেনশিয়াল হেলথ কেয়ারে এটা ই করা also known as the primary health care, who is based on the principles of equity, intersectoral coordination and community participation. The primary health care mool mantra te the equity, intersectoral coordination and community participation. Tale maternal and child care eta essential health care er ekta part, eta ke abar primary health care bola hoyeche, based on principles of equity, intersectoral coordination, community participation. তাহলে দেখো ম্যাটারনাল সাইকেল পরীক্ষা থাকে ম্যাটারনাল সাইকেল বাইবেল জিজ্ঞাসা করে স্টেজেস অফ ম্যাটারনিটি সাইকেল জিজ্ঞাসা করে পরীক্ষা নোট ডাউন দি স্টেজ অফ ম্যাটারনিটি সাইকেল আর ফার্টিলাইজেশন এন্টিনেটাল আর প্রিনেটাল পিরিয়ড ইন্টারনেটাল পিরিয়ড পোস্টনেটাল পিরিয়ড ইন্টারকনসেপশন পিরিয়ড তাহলে ম্যাটারনাল সাইকেলে আমরা কী কী আমরা পাই কী কী পাই ম্যাটারনাল সাইকেলে কী কী আছে ফার্টিলাইজেশন বাইবেলতে জিজ্ঞাসা করি ম্যাটারনাল সাইকেল মেনশন দ্য ম্যাটারনাল সাইকেল স্টেজ স্টেজ ইন দ্য ম্যাটারনাল সাইকেল স্টেজগুলো তুমি বলো অত রিটেনে থাকে রাইট দ্য স্টেজেস অফ দ্য ম্যাটার ম্যাটারনিটি সাইকেল তাহলে ম্যাটারনাল সাইকেল স্টেজেস আর ম্যাটারনাল ইন ম্যাটারনাল সাইকেল দি স্টেজেস আর ফার্টিলাইজার এন্টিনেটাল অর প্রিনেটাল পিরিয়ড ইন্টারনেটাল পোস্টনেটাল পিরিয়ড ইন্টারকনসেপশনাল পিরিয়ড এই ব্যাপারে স্টেজিং করা হয়েছে প্রিনেটাল পিরিয়ড কাকে বলে দেখো প্রিনেটাল কখন বলে দেখো ওবাম ওবাম এমব্রায়ো ফিটার প্রিম্যাচিউর ইনফ্যান্ট ফ্রম 28 to 37 উইক বার্থ ফোল্টার সব মিলে প্রিনেটাল পিরিয়ড ওবাম হলো ফোটো 14 days এমব্রায়ো 14 days to 9 weeks ফিটার 9th week টু বার্থ প্রিম্যাচিউর ইনফ্যান্ট ফ্রম 28 to 37 weeks বার্থ ফোল্টার এভারেজ 28 days Maternal child health problem. Tal kill maternal malnutrition, infection, uncontrolled reproduction, unregulated fertility. Tal MCS problem ki kya se? Bivalve question. What are the MCS problem? Malnutrition, infection, uncontrolled reproduction. Athwa unregulated fertility. Maternal child health. The term maternal child health refers to provide preventive, curative, and rehabilitative health care for mother and children. It includes the severity of maternal health, handicap, children, adolescents, and the health aspect of care of children in a special settings such as daycare. So, the term maternal and child care refers to promotive, preventive, curative, and rehabilitative health care for the mother and child. তাহলে ডিফাইন তুমি জিজ্ঞাসা করো তুমি ম্যাটারনাল চাইল্ড হেলথ কেয়ার বলতে কি বোঝো দি টার্ম ম্যাটারনাল চাইল্ড হেলথ রিভার্স টু প্রমোটিভ প্রিভেন্টিভ কিউরেটিভ রিহ্যাবিলিটেটিভ হেলথ কেয়ার ফর মাদার অ্যান্ড চাইল্ড একে বলা হয় ম্যাটারনাল চাইল্ড হেলথ কেয়ার ইট ইনক্লুডস সাব এরিয়াস অফ ম্যাটারনাল হেলথ হ্যান্ডিক্যাপ চিলড্রেন এডুকেশনস অ্যান্ড হেলথ অ্যাসপেক্ট অফ কেয়ার অফ চিলড্রেন ইন স্পেশাল সেটিংস আস ডে কেয়ার নেক্সট The specific objective of MCS. Again, tomorrow question by the written text. What are the objectives of MCS? What are the specific objectives of MCS? Care. MCS ki ki objective hai. Aur uddeshya objective uddeshya. Reduction of maternal, perinatal, infant, and childhood mortality and morbidity. The reduction, common or reduction of maternal, perinatal, infant, maternal. Reduction of maternal, perinatal, infant, childhood mortality and morbidity. Promotion of reproductive health, promotion of physical, psychological development of the child and the adolescent within the family. The ultimate objective of MCS services is lifelong health. Lifelong health. The above objectives are set by the following programs of the health. এই যে আমরা যে জিনিসটা বললাম কিভাবে আমরা অর্জন করতে পারি অ্যাচিভমেন্ট অর্জন করা বাই দ্য ফলোয়িং প্রোগ্রামস অফ হেলথ এন্ড সার্ভিস তাহলে কি অ্যান্টিনেটাল ভিজিট ইন্টারনেটাল ভিজিট অ্যান্ড পোস্টনেটাল কেয়ার তাহলে কি অ্যান্টিনেটাল ভিজিট ইন্টারনেটাল কেয়ার
postnatal care তাহলে বিভিন্ন সার্ভিসে আমরা এই অবজেক্টগুলোকে অ্যাচিভ করতে পারি বাই ইন্টারনেটাল ডিজিজ ইন্টারনেটাল কেয়ার পোস্টনেটাল কেয়ার নাও আই ডিসকাস অ্যাবাউট ইন্টারনেটাল কেয়ার ইন্টারনেটাল কেয়ার ইজ দ্য কেয়ার অফ উম্যান ডিউরিং প্রেগনেন্সি তাহলে ইন্টারনেটাল কেয়ার বলতে আমরা কি বুঝি কেয়ার অফ দ্য উম্যান ডিউরিং প্রেগনেন্সি প্রাইমারি এইম অফ ইন্টারনেটাল কেয়ার ইজ টু অ্যাসিস্ট অ্যাট দ্য এন্ড অফ দ্য প্রেগনেন্সি এ হেলদি মাদার অ্যান্ড হেলদি বেবি আইডিয়ালি দিস কেয়ার শুড বিগিন সুন আফটার কনসেপশন অ্যান্ড কন্টিনিউ থ্রুআউট দ্য প্রেগনেন্সি বলতেছে যে গর্ভবতী মার যে পরিচর্যা কেয়ার নেওয়া সেটা হলো অ্যান্টিনেটাল কেয়ার তাই না এটা শুরু হয় কোথায় ফার্টিলাইজেশন পর থেকে শুরু হয় প্রাইমারি এম অফ এটা কেয়ার টু অ্যাসিভ অ্যাট দ্য এন্ড অফ দ্য প্রেগনেন্সি অফ হেলদি মাদার অ্যান্ড মূল উদ্দেশ্য হলো কি সুস্থ মা সুস্থ বাচ্চাকে আমরা যেন অ্যাসিভ করতে পারি এটা হলো মূল প্রথম মূল আর প্রাথমিক আমাদের উদ্দেশ্য কি আইডিয়ালি দিস কেয়ার শুড বি বিগিন সুন আফটার কনসেপশন অ্যান্ড কন্টিনিউ থ্রুআউট দ্য তাহলে কখন শুরু হবে ফার্টিলাইজেশন বা কনসিভ হওয়ার পরে পরেই বা সাথে সাথে এবং শেষ হবে কখন প্রেগনেন্সি থ্রুআউট দ্য প্রেগনেন্সি প্রেগনেন্সি চলাকালে হ্যাঁ এটা ইন্টারনেটে কেয়ার চলতে থাকবে চলাকালীন বিফোর বার্থ বার্থ পর্যন্ত কি নেক্সট অবজেক্টিভস অফ এন্টিনেটাল কেয়ার পরীক্ষা থাকে হঠাৎ দ অবজেক্টিভস অফ এন্টিনেটাল কেয়ার কিভাবে তোমাকে ভাই ভাইতে জিজ্ঞেস করতে হবে হ্যাঁ নোট ডাউন দিস কথা অবজেক্টিভস অফ এন্টিনেটাল কেয়ার এটা পরীক্ষা প্রায় ধরে আর কি ভাই ভাইতে ধরে দুইটা না থাকে তাহলে অবজেক্টিভ এন্টিনেটাল কেয়ার নাম্বার ওয়ান টু প্রমোট প্রোটেক্ট অ্যান্ড মেনটেন দ্য হেলথ অফ দ্য মাদার ডিউরিং তো গর্ভকাল চলাকালে মার কি করতে হবে তার স্বাস্থ্য রক্ষা করা প্রমোট to promote protect and maintain the health of the mother during pregnancy to detect high risk cases and give them specific protection to foresee complication and prevention to remove anxiety and dread association with delivery to reduce maternal and infant and maternal morbidity mortality and morbidity to reduce maternal and infant mortality হবে এটা বারণটা ভুল হয়েছে আর কি to reduce the maternal child mortality and morbidity to teach the mother elements of child care nutrition personal hygiene and environmental sanitation to teach the mother elements of child care বাচ্চা লালন পর কি হয়েছে শিক্ষা দেওয়া তাই না to teach the mother elements of child care nutrition পুষ্টি ব্যবহারে পার্সোনাল হাইজিন ব্যক্তিগত পরিচ্ছন্নতা এন্ড এনভায়রনমেন্টাল স্যানিটেশন টু সেন্সিটাইজ দ্য মাদার টু নিড ফর ফ্যামিলি প্ল্যানিং ইনক্লুডিং অ্যাডভাইস টু কেস সিকিং মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি টু সেন্সিটাইজ দ্য মাদার মাকে তাকে উদ্বুদ্ধ করা টু নিড ফর ফ্যামিলি প্ল্যানিং পরিবার পরিকল্পনা তার প্রয়োজনীয়তা সম্বন্ধে তার তার এটা উদ্বুদ্ধ করা আর কি তাকে সেন্সিটাইজ তাকে হ্যাঁ তার মনে এটাকে জাগ্রত করা দেওয়া আর কি ইনক্লুডিং অ্যাডভাইস টু টেক সিকিং মেডিকেল টার্মিনেশন অফ দ্য প্রেগনেন্সি ইনক্লুডিং অ্যাডভাইস টু টু কে সিকিং মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি টু অ্যাটেন্ড দ্য আন্ডার ফাইভ অ্যাকম্পানিং দ্য মাদার টু অ্যাটেন্ড টু দ্য আন্ডার ফাইভ অ্যাকম্পানিং দ্য মাদার মা সহ অ্যান্টিনেটাল ভিজিট Ideally, mother should attend the antenatal clinic once a month during the first month, twice a month during the next month, and after once a week if everything is normal. Tale antenatal visit somoy amra alochona korchi. I am discussing now antenatal visits. Ideally, mother should attend the antenatal clinic once a month during the first month, twice a month during the next month, and after once. A week if everything is good. So normal thake tarpor the soptahe ekbar the suggested schedule is as follows first visit within the 12 month I'm sorry first visit within the 12 weeks preferably as soon as the pregnancy is suspected for registration of the pregnancy and first antenatal checkup second visit between 14 to 26 weeks third visit between 28 to 34 weeks fourth visit between 36 and 10
Next. Early pregnancy detection is important for the following reason. Tale early pregnancy detection da keno important important for the following reason. Karan ke it facilitates proper planning and allows for adequate care to be provided during pregnancy for both the mother and the fetus. To recognize the date of last menstrual period and calculate the expected date of delivery. The record the date of last menstrual record the date of last menstrual period and calculate the expected date of delivery. The health status of mother can be assessed and any medical illness that she might be suffering from can be detected. Also, to obtain the record, the baseline information on blood processing weight, hemoglobin, etc. It helps in timely detection of complication at an early stage and helps to manage them appropriately by referral as and where required. It also helps to confirm if the pregnancy is wanted and if not, the referral at the earliest to a 24 hours USC or FRCU, fertility regulation unit that provides safe abortion service. Early detection of pregnancy and provision of care from the initial stage facilitates a good interpersonal relationship between the care provider and the pregnant woman. Interpersonal relationship develop kore ki care health provider sathe ebong pregnant mother sathe. Antenatal checkup. And essential component of every antenatal checkup are history taking, confirming of pregnancy, identifying where complications during any previous pregnancy confinement that may have a bearing on the present one, identifying any current medical, surgical or obstetrical condition that may complicate the present pregnancy. Record the date of first or the last menstrual period and calculate the accepted date of delivery by adding 9 months and 7 days to the first day of last menstrual period. Tale history taken adon tale prothom antenatal checkup amra ki korbo prothom history taking koro kibhabe history taking ki history lebo confirming the pregnancy and by whether there are complications during any previous pregnancy, there are complications chilo kina, identify any current medical, surgical or obstetrical condition that may complicate the present pregnancy. Record the date of first day of last menstrual period and calculate the expected date of delivery by adding 9 months and 7 days to the first day of last menstrual period. তাহলে তোমাকে বাইবেলে জিজ্ঞাসা করতে পারে যে তোমার কাছে একজন প্রেগনেন্ট লেডি আসছে, তুমি তার এক্সপেক্ট ডেট অফ ডেলিভারি কীভাবে নির্ণয় করবা? তাহলে তুমি যদি বলবা যে স্যার এটা তার মিনিস্ট্রিজ লাস্ট মিনিস্ট্রিয়াল পিরিয়ড কত ছিল, তাই না? ফার্স্ট ডে অফ লাস্ট মিনিস্ট্রিয়াল রাইট, এর সাথে আমরা 9 মান্থ প্লাস 7 ডেজ অ্যাড করে আমরা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি নির্ণয় করতে পারি। রিমেম্বার দ্যাট বাইবেল কোশ্চেন a pregnant lady come to you in antenatal checkup in first time, how will calculate the expected date of delivery? So tumi bolba je sir ami the last menstrual cycle amra janbo koy tarikh the first day of last menstrual cycle eta janbo oi date er sathe amra 9 month of scientist add kore je date ho that is the expected date of delivery. Remember bible question. Record symptoms indicating complications: fever, persisting vomiting, abnormal vaginal bleeding, discharge, palpitation, easy fatigability, breathlessness,
রোড অন মাইল্ড এক্সারশন, হ্যাঁ মাইল্ড এক্সারশনে তার তার কি স্বাস্থ্য জেনারেলাইজ ইডিমা সিভিয়ার হেডেক ব্লারিংনেস বিষণ ব্লারিং অফ ব্লারিং অফ বিষণ হবে পজিটিভ পোস্টিং দ্য মিক্সুরেশন, হ্যাঁ ডিসক্রিস অর অ্যাবসেন্ট অফ ফিটাল মুভমেন্ট তাহলে দেখো রেকর্ড দা তা রেকর্ড দা সিমটমস ইন্ডিকেটিং কমপ্লিকেশন তাহলে কি কি সিমটম থাকে কমপ্লিকেশনের অত ড্যান্ডার সাইজ না না ফিভার থাকবে ফার্স্ট টেস্টিং ভমিটিং থাকবে অ্যাব নর্মাল ভিজিট ভেজেনাল ব্লিডিং ডিসচার্জ পালপিটেশন ফেটিগুলিটি বিথলেসন এক্সারশন জেনারেলাইজ ইডিমা সিভিয়ার হেডেক অ্যান্ড ব্লাইন্ডনেস ব্লাডিং ব্লাডিং অফ ভিশন, হ্যাঁ আর মিক্সুরেশন hypertension, diabetes and congenital malnutrition, history of drug allergies and habit forming the drug. তাহলে আমরা এগুলি আমরা রেকর্ড করি history of any current system illness, তাই না? হ্যালো আসাম এই তো ক্লাস নিচ্ছি ক্লাস নিয়ে আসবো হ্যাঁ সরি হ্যাঁ সরি হিস্ট্রি অফ ড্রাগ অ্যালার্জি হ্যাবিট ফর্মিং ড্রাগস নেক্সট ফিজিক্যাল এক্সামিনেশন মেজারমেন্ট অফ ওয়েট অ্যান্ড অ্যান্ড ব্লাড প্রেশার রেকর্ড অফ রেসপিরেটরি রেট অ্যান্ড চেক আপ পেলর ইডিমা পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন পার প্রণাম ভুল আছে বা বানান ভুল পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন কি দেখো আমরা পালপেশন অফ ফিটাল হাই পালপেশন অফ ফিটাল লাই এল আই ই হবে ফিটাল লাই অস্কালটেশন অফ ফিটাল হার্ট সাউন্ড অ্যাকর্ডিং টু দ্য স্টেজ অফ দ্য প্রেগনেন্সি ল্যাবরেটরি ইনভেস্টিগেশন হিমোগ্লোবিন এক্সামিনেশন ইউরিন ফর সুগার অ্যান্ড প্রোটিন ব্লাড গ্রুপিং ইন্টারভেনশন অ্যান্ড কনসাল্টিং আয়রন অ্যান্ড ফোলিক অ্যাসিড সাপ্লিমেন্টারি medication is needed if needed immunization against tetanus group or individual instruction on nutrition family planning self care delivery and parenthood the home visiting of female health worker trained by or trained by refer service if necessary involvement of women about information the woman about তাহলে অনেক কিছু কথা আছে রে ইন্ডিয়ান কথাবার্তা জসনি সারা খেয়ে রে ইন্ডিয়ান আমাদের দেশে যাই না ইনফরমেশন এটা বলছে কি আমাদের যে হেলথ সার্ভিস যে আমাদের দেশে আছে কমিউনিটি ক্লিনিক এখানে তো হেলথ ওয়ার্কার আছে তাদের সাথে তার দিন পরিমাশন করাই দেওয়া আর কি এই যে তা আমরা বলা আছে এটা আমাদের দেশে না এটা ইন্ডিয়াতে আছে রিক্স অ্যাপ্রোচ দি সেন্ট্রাল পারপোজ অফ ইন্টারন্যাশনাল কেয়ার ইজ টু আইডেন্টিফাই হাই রিক্স কেসেস অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ফ্রম এ কেয়ার ইজ গ্রুপ অফ ইন্টারন্যাশনাল মাদার্স অ্যান্ড অ্যান্ড অ্যারেঞ্জ ফর দ্য স্কিল্ড কেয়ার হোয়াইল কন্টিনিউইং টু প্রোভাইড appropriate care for all mothers. Next. This case comprises as the follows. Elderly prani, মানে যারা জটিল তো কাদের হইতে পারে বুঝছো কাদের এলডারলি প্রাণী হইতে পারে এদেরকে হেলথ সার্ভিস অ্যাটেনশন প্রপারলি শর্ট স্ট্যাটাস মানে যাদের জটিল তো হইতে পারে প্রেগনেন্সি জটিল কাদের হইতে পারে তাদের একটা লিস্ট দেওয়া হয়েছে আর কি হ্যাঁ
elderly primate, 30 years old above, the elderly primate, short stature, 140 centimeter and below, the short stature, that's all still there, male present, sir. And antipartum, banana bullet, antipartum, third and ever, sir. Pre-eclampsia, eclampsia, anemia, hydromnios, previous stillbirth, IUD, previous stillbirth, intermittent death, IUD, intermittent death, manual removal of placenta, elderly grand multiparous, prolonged pregnancy, the previous cesarean or instrumental delivery, cesarean, banana below, cesarean and instrumental delivery. Pregnancy associated general disease, cardiovascular disease, kidney disease, diabetes, tuberculosis, chronic liver disease, malaria, convulsion, asthma, HIV, respiratory tract infection, STI, etc. The STD, STD, sexual disease, etc. Treatment of infertility. Three or more spontaneous consecutive abortion. I am now discussing about internatal care. Now discussing about intranatal care. The children is a normal physiological process. But complication may arise. Childbirth is a normal physiological process, but complication may arise. There is John Modan, physiological phenomena. Complication may arise. Septicemia, marital from unskilled and septic manipulation, tetanus neonatorum from the use of unsterile instrument. Septicemia can banana bulo is septicemia, CAEMIO, septicemia, maybe result from unskilled and septic manipulation. Tetanus neonatorum from the use of unsterile instrument. The tetanus with unsterile instrument is very good. The need of effective internatal care is therefore indispensable if delivery is going to be a normal one. Emphasis on the cleanliness. It entails clean health and cleanliness. Clean hands and fingernails, clean surface of the delivery, clean surface for delivery, clean cord care, clean blade for cutting the cord and clean. No application on a cord stump. The keeping bird canal clean by avoiding harmful practices. Hospital and health centers should be equipped for delivery with delivery kits, a regular supply of sterile gloves and drops, towels, clean materials, soap and antiseptic solution as well as equipment for the sterilizing instrument supply. The hospital is factor of working. They can normal delivery for a high. There are delivery kits available with items needed for basic hygiene for delivery at home, or a midwifery kit is not likely to be present. The arises of good internal care are through asepsis, delivery with minimal injury of infants and mother, readiness to deal with the complication such as prolonged labor, antipartum hemorrhage, convulsion, malpresentation, prolapse of the cord, etc. Care of the baby at delivery, resuscitation care of the cord, care of the eye, and care of nose and ear, faces, etc. Next, type of internatal care. I am discussing internatal care. The internatal care, domiciliary care, and institutional care by hospital care. The internatal care that camera do the work. The domiciliary care and institutional or hospital care. Domiciliary care. Mother with normal obstetric history may be advised to have their confinement in their
own home, provide the home conditions are satisfactory. In such cases, the delivery may be conducted by the health worker, female or trained dai. Female health worker or trained dai. This is known as the domiciliary service. This is by the post-op-karano. Trained health worker or dai in madhyame. এটাকে বলা হয় ডোমিসিলারি ডোমিসিলারি এ সার্ভিস ডোমিসিলারি সার্ভিস অ্যাডভান্টেজ ডোমিসিলারি মিডওয়াইফ সার্ভিস আর এই ডোমিসিলারি সার্ভিসে কি বেনিফিটটা অ্যাডভান্টেজ হ্যাঁ অফ ডোমিসিলারি মিডওয়াইফ সার্ভিস আর যে মাদার ডেলিভার্স ইন দ্য ফ্যামিলিয়াল সারাউন্ডিং অফ দ্য অফ হার হোম অ্যান্ড দিস মে টেন্ড টু রিমুভ দ্য ফিয়ার অ্যাসোসিয়েশন উইথ দ্য ডেলিভারি ইন এ হসপিটাল তাহলে দেখো প্রত্যেক প্রেগনেন্ট মাদার একটা হ্যাঁ বাচ্চা জন্ম দান করা দিতে দেয় আছে তার একটা কোনো সমস্যা হয় কিনা তার একটা টেনশন থাকে বাড়িতে পরিবার বর্গ লোকজন থাকে এই টেনশন থাকে বাড়িতে ডেলিভারি করলে টেনশনটা কম থাকে আর কি তাহলে অ্যাসোসিয়েটেড ডেলিভারি হসপিটাল তাহলে বাড়িতে ডেলিভারি করে হসপিটালে যে সমস্যা তো এটা তার এই তার সাইকোলজিক্যাল কিছু ই থাকে চাপটা কম থাকে আর কি দি চান্সেস ফর ক্রস ইনফেকশন আর জেনারেলি ফিওর অ্যাট দ্য হোম বাড়িতে প্রসেস পর বাচ্চা কম কম হবে দ্যাট ইন নার্সারি হসপিটাল এস এন দ্য মাদার ইজ এবল টু কিপ অন অ্যান আই আপ অন হার সাইড অ্যান্ড ডোমেস্টিক ফিয়ার দিস মে টেন টু বি ইজ এ হার মেন্টাল টেনশন কোনো কোনো হসপিটালে বাচ্চা ডেলিভারি পরে দেখা যায় যে বাচ্চা বদল হয়ে যায় অথবা চুরি হয়ে যায় তাই না তো বাড়িতে হোম ডেলিভারি হলে কি বাচ্চা তার মা তার বাচ্চার উপর একটা নজর রাখতে পারে আই আপন হাত চিলড্রেন মানে কি বাচ্চার উপর নজর রাখতে পারে এবং তার যে ভয় থাকে হ্যাঁ ভয়টা যে তুই হেল তোর ভয় বা বাচ্চা বদল এই ভয়টা তার থাকবে না ডিজাইড মানে সে ডোমিসিলারি কেয়ার ডিজাইড মানে কি কি আছে পরীক্ষা থাকে হঠাৎ অ্যাডভান্টেজ আমি তো ডোমিসিলারি হ্যাঁ কেয়ার তাহলে অ্যাডভান্স অ্যাডভান্স ডিজাইড মানে মাদার মে হ্যাভ least medical and nursing supervision than in hospital. This is basically acknowledged that the mother may have least medical and nursing supervision than in hospital. The mother may have least rest. She may resume her domestic duties too soon. Her diet may be neglected. Strictly speaking, many homes in Bangladesh are unsuitable for even a normal delivery. তাহলে দেখো মাদার মে হ্যাভ লিজ মেডিকেল নার্সিং সুপারভিশন দেন হসপিটালে হ্যাঁ বাচ্চা যে মাদার বাচ্চা প্রসবগুলো তার যে মেডিকেল এবং নার্সিং কেয়ারটা হয় এটা কিন্তু হসপিটাল যেরকম এটাকে বাড়িতে এটা হয় না এটা একটা ডিজাইন দেয় বাড়িতে এই সুযোগ হয় না মাদার মে হ্যাভ লিজ মার কিন্তু তোমার রেস কম হয় বাচ্চা হওয়ার পর দেখা পরের দিন দেখা গেছে হয়তো পাক রান্না করতেছে অথবা হ্যাঁ হোমওয়ার্ক করতেছে বাড়ির কাজ করতেছে অথচ তার রেস্ট এই জন্য তার রেস্ট কম হয় লেস রেস্ট সে মে রিজিউম হার ডোমেস্টিক ডিউটিস টু সুন তাই যদি তারা বলো পারিবারিক কাজ তাড়াতাড়ি শুরু করে দেয় হার ডায়েট মে বি নেগলেক্টেড তার খাবার দাবার প্রতি তার ইয়ে হ্যাঁ নেগলেক্টেড থাকতে হবে স্ট্রিক্টলি স্পিকিং মেনি হোমস ইন বাংলা বাংলাদেশে প্রায় বাড়িতেই হ্যাঁ যে মা জন্ম বাচ্চা জন্ম দিচ্ছে তা খাওয়ার প্রতি তা অবহেলা থাকে নেগলেক্ট মানে অবহেলা মানে আনসুইটেবল কোনো কোনো বাড়িতে আছে নর্মাল ডেলিভারি করা সুইটেবল না তাহলে দেখো অনেক কুসংস্কার আছে দেখো অনেক গ্রামে স্টিল নাও হ্যাঁ বাচ্চা পেটে আসলে বাচ্চা ডেলিভারির সময় হ্যাঁ ডেলিভারি পরে বাচ্চা ডেলিভারি পরে খাবার দেওয়া হাই রিচ ফুড দেওয়া যাবে নমক টুক কত রেস্ট কোনো ডিম খাওয়া যাও খাওয়া মাছ খাওয়া যায় এরকম কুসংস্কার আছে যার জন্য তার গায়ে তার খাদ্যের প্রতি তার অবহেলা থাকতে পারে এটা একটা ডিসঅ্যাডভান্টেজ ইন্ডিকেশনস অফ ইনস্টিটিউশনাল কেয়ার অর হসপিটাল ডেলিভারি হসপিটাল ডেলিভারি কী কী তোমার কারণগুলো কী ইন্ডিকেশন অফ ইনস্টিটিউশনাল কেয়ার অর হসপিটাল ডেলিভারি স্লাগিস পেন অর নো পেন আফটার রাস্তা অফ দ্য মেমরি মেপ্রি রাস্তার পরে যদি পেন থাকে না অথবা স্লাগিস থাকে সেই ক্ষেত্রে হসপিটালে গুড পেন ফর অ্যান আওয়ার আফটার রাস্তার অফ দ্য মেমরি বাট নো প্রোগ্রেস হ্যাঁ ব্যথা আছে কিন্তু প্রোগ্রেস নাই প্রোগ্রেস অফ কোয়ার্ড অর হ্যান্ড
হ্যাঁ, এই আম্বিলিক্যাল কর্ড প্রলাপস থাকলে অথবা হ্যাঁ হ্যান্ড যদি প্রলাপস থাকে, মেকুনিয়াম স্টেন লাইকর অর স্লো ইরেগুলার অর এক্সেসিভলি ফাস্ট ফিটার, মানে হার্ট রেট যদি বেশি থাকে, ইরেগুলার থাকে, ঠিক আছে, আর এক্সেসিভলি স্লো অর ব্লিডিং বার্নিং ডিউরিং লেভার, ঠিক আছে, এক্সেসিভলি স্লো অর ব্লিডিং ডিউরিং লেভার, লেভার সময় যদি স্লো হয় লেগার এক্সেস স্লো যদি হয় অথবা ব্লিডিং হয়, কলাপস ডিউরিং লেভার, হ্যাঁ ডেলিভারির সময় যদি তার কলাপস হয়ে যায়, কলাপস ডিউরিং মানে অজ্ঞান হয়ে যায়, অ্যাপ্লাই সেন্টার নট সেপারেটেড উইথ উইদিন হাফ এন আওয়ার আফটার ডেলিভারি, আধা ঘন্টা ভিতরে যদি তোমার প্লাসেন্টা বাচ্চা ডেলিভারি হয়েছে কিন্তু আধা ঘন্টার ভিতরে প্লাসেন্টা যদি রিমুভ না হয় সেই ক্ষেত্রে হসপিটাল নিতে ইমিডিয়েটলি হসপিটাল নিতে হবে, পোস্টমর্টম হিমোরেজ অর কলাপস, হ্যাঁ ডেলিভারির পরে যদি রক্তক্ষরণ হয় তো কলাপস হয়, আর টেম্পারেচার 38 ডিগ্রি সেন্টিগ্রেড অর ওভার ডিউরিং লেভার, লেভারের সময় যদি তার তাপমাত্রা হ্যাঁ 38 ডিগ্রি বেশি অথবা ওভার দ্য ডিউরিং লেভার যদি বেশি তাপমাত্রা বেশি থাকে। নেক্সট অ্যাবাউট 1% ডেলিভারিজ টেন টু বি অ্যাবনর্মাল অ্যান্ড 4% ডিফিকাল্ট রিকোয়ারিং দ্য সার্ভিস অফ এ ডক্টর ইন ইনস্টিটিউশনাল কেয়ার রিকমেন্ডেড ফর অল হাই রিস্ক কেসেস ইন হোয়ার হোম কন্ডিশন আর আনসুইটেবল, তাহলে দেখ অ্যাবাউট 1% ডেলিভারিজ টেন টু বি অ্যাবনর্মাল, দেখা গেছে এক শতকরা একটা ডেলিভারি অ্যাবনর্মাল থাকে অস্বাভাবিক থাকে, আর 10% ডিফিকাল্ট হ্যাঁ না 4% ডিফিকাল্ট রিকোয়ারিং সার্ভিস এ ডক্টর ইনস্টিটিউশনাল কেয়ার রিকমেন্ডেড ফর অল হাই রিস্ক কেসেস, তাহলে এটা ডাক্তার কী করে 4% তাদেরকে হসপিটালে নেওয়ার জন্য উপদেশ দেয়, হাই রিস্ক কেস এগুলি হাই রিস্ক কেস, দি মাদার ইজ অ্যালাউড টু রেস্ট ইন বেড অন দ্য ফার্স্ট ডে অফ দ্য ডেলিভারি, ফ্রম দ্য নেক্সট ডে সি ইজ অ্যালাউড টু আপ টু বি আপ অ্যান্ড অ্যাবাউট, একটু উঠবে হাঁটাচাড়া করবে, দি কারেন্ট ইলেকট্রিসিটি টু ডিসচার্জ দ্য ওম্যান আফটার 5 ডেজ লেইং ইন ইন পিরিয়ড আফটার নর্মাল ডেলিভারি, নর্মাল ডেলিভারি 5 দিনের পর তাকে তাকে কী করা হয় ডিসচার্জ করা হয়, রুমিং পরীক্ষা থেকে শর্ট নোট রিমেম্বার নোট ডাউন, হ্যাঁ নোট ডাউন রুমিং কিপিং দ্য বেবি ক্রিপ বাই দ্য সাইড অফ দ্য মাদার মাদার্স বেড ইজ কল দ্য রুমিং, তাহলে দেখো আমরা ওগুলি তো পরীক্ষা থাকে ইন্ডিকেশন পয়েন্ট, হ্যাঁ ইন্ডিকেশন অফ দ্য হসপিটাল ডেলিভারি হসপিটাল ডেলিভারি, আর রুমিং সম্বন্ধে একটা শর্ট নোট থাকে কিপিং দ্য বেবি ক্রিপ বাই দ্য সাইড অফ দ্য মাদার্স বেড ইজ কল রুমিং রুম ইন রুমিং ইন রুমিং ইন দিস অ্যারেঞ্জমেন্ট গিভ এ অপরচুনিটি ফর দ্য মাদার টু নো হার বেবি মাদার্স ইন্টারেস্টেড ইন দ্য ব্রেস্ট ফিডিং ইউজুয়ালি ফাইন্ড দেয়ার ইজ বেটার চান্স ফর সাকসেস উইদিন রুমিং ইন দ্য রুমিং ইন অলসো অলওয়েজ দ্য ফিয়ার ইন দ্য মাদার মাইন্ড দ্যাট দ্য বেবি ইজ নট misplaced in the central nursery it also builds up self confidence, tale bolche ki bachcha tar maer sathe shoye rakha he ekshathe rakha seta ke rooming bola hoy bujcho ei ete subidha ta ki ma tar bachchar nojor rakhte pare tar ebong jokhon tor bachcha ke breastfeeding korte bachche তাই না, এইটা হলো মূল উদ্দেশ্য আর কি, আর বেবি মিসপ্লেসড হয়েছে কিনা মা নজর রাখতে পারে, তাহলে রুমিং এলে শর্ট নোট পরীক্ষা থাকে, পোস্টন্যাটাল কেয়ার হ্যাঁ বা পোস্টন্যাটাল কেয়ার আমরা আলো নাও আই এম ডিসকাস পোস্টন্যাটাল কেয়ার কেয়ার অফ দ্য মাদার অ্যান্ড নিউবর্ন আফটার ডেলিভারি ইজ নোন অ্যাজ দ্য পোস্টন্যাটাল কেয়ার, ব্রডলি দিস ইজ কেয়ার falls into the two areas, care of the mother who is primarily responsibility for the obstetrician, care of the newborn who is combined responsibility of the obstetrician and pediatrician, tale postnatal care ke amra dure bhag kore tai na, care of the mother eta who is primarily responsible for the obstetrician that is the obstetrician gynecologist tar daitto leke এই কেয়ার অফ দ্য মাদার,
are care of the newborn dujinari overstation by overstation and pediation mane shishu bishesh ko dujinari daitto tar care na tar objective postnatal postpartum care ba postnatal care ki ki objective pore ke bhai bhai dari tan theke of the postnatal care postpartum care ba postnatal care are to prevent complication of the postpartum period, to provide care for the rapid restoration of the mother to optimal health, to check adequacy of breastfeeding, to provide family planning services, to provide basic health education to mother oblique or family. The law of Zitian Rakizanla to prevent complication of the postpartum period, the total is the second prevent. To provide care of the rapid restoration of the mother to optimal health, the optimal normal size to free as a doctor provide care. Not no care, take normal restoration of optimal health and free as to check adequacy of the breastfeeding. The breastfeeding properly of chicken at a check to provide family planning service. But the delivery for a mother monitor, so no norm take it, don't take motivate the source. পরিবারের কোনো সন্দেহ থাকে কি প্রজনন এবং তাদের এদিকে উদ্বুদ্ধ করা টু প্রোভাইড বেসিক হেলথ এডুকেশন টু মাদার অ্যান্ড ফ্যামিলি মাদার অর ফ্যামিলি প্রোভাইড বেসিক হেলথ এডুকেশন মানে হেলথ এডুকেশন বলতে পার্সোনাল হাইজিন অ্যাবাউট নিউট্রিশন সাইকোলজিক্যাল ইমোশনাল ডিস্টার্ব সব মিলে আর কি তাকে তার নিউট্রিশন সব মিলে আর কি হেলথ এডুকেশন দেওয়া টু প্রোভাইড বেসিক হেলথ এডুকেশন কমপ্লিকেশন পোস্টপার্টাল পিরিয়ড পোস্টপার্টাম পিরিয়ড কী কী জটিল হতে পারে পেরপেরাল সেপসিস থ্রম্বোফ্লেবাইটিস পেরপেরাল সেপসিস কি দিস ইজ ইনফেকশন জেনিটাল ট্র্যাক উইদিন থ্রি উইক্স আফটার ডেলিভারি কিন্তু আমাদের গাইনিকোলজি বই দেখাচ্ছে ফোরটি টু ডেজের ভিতরে যদি জেনিটাল ট্র্যাক ইনফেকশন তাকে বলা হয় পেরপেরাল সেপসিস পরীক্ষা শর্ট নোট থাকে পেরপেরাল সেপসিস থ্রম্বোফ্লেবাইটিস দিস ইজ অ্যান ইনফেকশন অফ দ্য ভেইনস অফ ব্লাড ফ্রিকোয়েন্টলি অ্যাসোসিয়েটেড উইথ দ্য মাদার হ্যাঁ ব্রিকস ব্রেন থাকে সেই মাদার ব্রিকস ব্রেন ইনফেকশন সম্ভাবনা থাকে সেই ইনফেকশন যদি হয় তাকে থ্রম্বোফ্লেবাইটিস বলা হয় সেকেন্ডারি হিমোরেজ আদার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অ্যান্ড মাস্টাইটিস আদার মধ্যে কি আছে ইউরিনারি ট্র্যাক্ট হচ্ছে মাস্টাইটিস মানে ব্রেস্ট ইনফেকশন হতে পারে এটাকে মাস্টাইটিস বলা হয় এটসেট্রা দি সেকেন্ড অবজেক্টিভ পোস্টপার্টাম কেয়ার ইজ টু প্রোভাইড কেয়ার হোয়ার বাই দ্য ওম্যান ক্যান recuperate physical and emotional from her experience of delivery. The broad areas of this care fall into the three divisions. The health care is in that division. Physical, psychological, and social. Physical is postnatal examination, anemia, nutrition, postnatal exercise. Psychological, the psychological is the same as the same. The psychological is the same as the same. একলা বাচ্চা মারা যাচ্ছে সেই ক্ষেত্রে মার সাইকোলজিক্যাল প্রবলেম দেখা যায় সেই ক্ষেত্রে তাকে মোটিভেট দেয় তাকে আশ্বস্ত করতে হবে তাকে মোটিভেশন দেয় সাইকোথেরাপি দিতে হবে আর সোশ্যাল সামাজিকভাবে তাকে পুনর্বাসন করা সামাজিকভাবে হ্যাঁ তাকে তাকে বুঝাইতে হবে এতে নর্মাল ফিনর্মাল হ্যাঁ সমাজে তাকে অ্যাডজাস্ট করে চলা থ্যাংক ইউ অল ফর অ্যাটেন্ডিং মাই হ্যাঁ লেকচার I will discuss another lecture. I will say the date to Faisal UK class captain. Thank you again. Thank you all for present hearing. মোটামুটি তো হইলো তুমি ওই যে
তোমার এনসিএস এর সময় কয়েকটা ছোট কাটো লাইন বলে দিতেছি, পরবর্তীতে সন্ধ্যা আলোচনা করার দরকার নেই, তোমরা তাহলে লাইনে থাকো আমি বলে দিতেছি। হ্যাঁ এনসি মানে ম্যাটার্নাল কেয়ার সম্বন্ধে একটু বার বলে বলে দিতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তোমাদের ম্যাটার্নাল কেয়ার সম্বন্ধে আইল ডিসকাস এন্ড হ্যাঁ চাইল্ড কেয়ার সম্বন্ধে একটু বলি, তোমরা দেখবে একটা একটা প্রভাব তোমরা মনে রাখবা। গোবি এফ এফ, গোবি এফ এফ, এইটা আমার গোবি যেটা হলো গ্রোথ মার্নিং, ওতে ওয়ার্ল্ড রিহ্যাবিলিটেশন থেরাপি। হ্যাঁ দ্বিতীয় হলো ব্রেস্ট ফিডিং আইটি ইমিউনাইজেশন, না এফ হলো ফিমেল এডুকেশন, আর একটা এফ হলো তোমার ফুড সাপ্লিমেন্ট। তাহলে এই জিনিসটা মনে রাখবো, তাহলে চাইল্ড কেয়ারের ক্ষেত্রে সবসময় তার গ্রোথ ম্যানেজমেন্ট আছে, গ্রোথ মেনটেন করতে হবে, গ্রোথ মনিটরিং করতে হবে। ওতে হলো ওরাল রিহ্যাবিলিটেশন থেরাপি, যদি তার লুজ মোশন হয় ওরাল থেরাপি দিতে হবে। তারপরে গোবি বিতে হলে ব্রেস্ট ফিডিং, হ্যাঁ মা মাকে ব্রেস্ট ফিডিং উৎসাহিত করতে হবে, মা যেন মা যেন বাচ্চাটিকে অন্তত 6 মাস পর্যন্ত যেন হ্যাঁ এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিডিং করায়। আইতে হলে ইমিউনাইজেশন, সময় মতো তাকে টিকা দেওয়া, টাইমলি তাকে ওই যে এই প্রোগ্রামে যে টিকা আছে টিকা গেলে দিতে হবে। আর একটা অ্যাপ হলো ফুড ফুড সাপ্লিমেন্টেশন, নিউট্রিশন সম্বন্ধে মাকে ধারণা দিয়ে সেই জন্য বাচ্চাকে যেন পুষ্টিকর খাবার খায়। তারপর আর হলে এই তার 5 মাস বা 6 মাস বয়স হলে ওয়েনিং, ওয়েনিংয়ের ব্যবস্থা করতে হবে, ব্রেস্ট ফিডিংয়ের সাথে সাথে সাপ্লিমেন্টারি ফুড দিতে হবে ওয়েনিং। আর হলো কি ফিমেল এডুকেশন, মাকে হেলথ এডুকেশন দিতে হবে, কীভাবে তার বাচ্চা লালন পালন করবে, নিজের যত্ন এবং হ্যাঁ এবং বাচ্চার যত্ন কীভাবে এইভাবে খেয়াল রাখবে। ইনার নার্সেল আমি চাইল্ড কেয়ার সম্বন্ধে বলো, তুমি এটা সম্বন্ধে ভবিষ্যৎ ভবিষ্যৎ দরকার নাই, তোমরা একটু বই দেখে পড়ে নাও। যে গভীর এফেক্ট তুমি এই টার্মটা মনে রাখতে পারো, তা পরে কে তোমাদের সময় না। তাহলে থ্যাংক ইউ অল ফর পার্সন কেয়ারিং। নেক্সট আই উইল সে হোয়েন আই উইল টেক দ্য লেকচার, অ্যানাদার লেকচার।